শুকনো ঘাস, গরম আবহাওয়া ও তীব্র বাতাসে টেক্সাসে ছড়িয়ে পড়েছে দাবানলের আগুন। ৩টি দাবানল সক্রিয় থাকায় পরিস্থিতি আরও খারাপ হতে পারে বলে জানিয়েছে মার্কিন আবহাওয়া অফিস। দ্রুত ছড়িয়ে পড়া দাবানলে নিরাপদে সরিয়ে নেওয়া হচ্ছে বাসিন্দাদের। পুড়ে ছাই হয়ে গেছে বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠানসহ অনেক অবকাঠামো। আগুনে ক্ষতিগ্রস্ত একটি পারমাণবিক কেন্দ্রের কাজ আংশিকভাবে বন্ধ করে দেওয়া হয়। ১১ লাখ একরের বেশি জায়গা জুড়ে ছড়িয়ে পড়েছে দাবানলের আগুন, যা টেক্সাসের ইতিহাসে সবচেয়ে বড় দাবানলের ঘটনা। উত্তর টেক্সাসে প্রায় ৫,০০০ বর্গ কিলোমিটার বনভূমি দাবানলে জ্বলছে। আগুনে পুড়ে মারা গেছেন ৮৩ বছরের এক নারীসহ ২ জন। ক্ষতিগ্রস্ত হয়েছে ১৫০ কিলোমিটার এলাকার বিদ্যুতের খুঁটি। পাশের রাজ্য ওকলাহোমাতেও ছড়িয়েছে দাবানল। বন বিভাগ জানিয়েছে মাত্র ৫% এলাকায় দাবানল নিয়ন্ত্রণ করা সম্ভব হয়েছে। তবে খারাপ আবহাওয়ার কারণে পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিতে পারে বলে জানিয়েছেন রাজ্যের গভর্নর। Enormous potential fire dangers as we head into this weekend. No one can let down their guard. Everyone must remain very vigilant. Winds are going to pick back up. The right elements for a fire will be around. যুক্তরাষ্ট্রের টেক্সাস রাজ্যে সবচেয়ে বেশি পশু উৎপাদন হয়, যার প্রায় ৮৫% পশুই থাকে প্যানহ্যান্ডেল অঞ্চলে। সেখানেই সবচেয়ে তীব্র আকার ধারণ করেছে দাবানলের আগুন। পুড়ে গেছে খামার ও আশেপাশের চারণভূমি। লাখ লাখ গবাদি পশুকে বাঁচাতে হিমশিম খাচ্ছেন খামারিরা। রাস্তায় মরে পড়ে আছে হাজারো গরু। মৃত্যুর মুখে আরও প্রায় ১০,০০০ গবাদি পশু। এদিকে নির্বাচনী প্রচারে টেক্সাসে গিয়ে ক্ষতিগ্রস্তদের সহায়তার প্রতিশ্রুতি দেন মার্কিন প্রেসিডেন্ট। পাশাপাশি ফেডারেল কর্মকর্তাদের দাবানল নিয়ন্ত্রণে সব ধরনের চেষ্টা চালিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছেন। Since I took office, FEMA's provided Texas alone over $13 billion in 3 years in disaster relief after fires and winter storms across the state. And when disasters strike, there's no red state or blue state where I come from. They're just communities and families looking for help. টেক্সাস অঞ্চলে বিশেষ করে এই সময়ে দাবানলের ঘটনা অস্বাভাবিক নয়। চলতি বছরে তাপমাত্রা অনেক বেশি থাকায় এর ভয়াবহতা বেড়েছে। যুক্তরাষ্ট্রে শুরু হওয়া দাবানলটি ছড়িয়ে পড়েছে প্রতিবেশী দেশ কানাডাতেও। এই দাবানলের নাম দেওয়া হয়েছে ঈগল ব্লাফ। তানভীর জনি, এখন বিশ্ব। She is brave. She is free. A generous soul with many possibilities. Blaze Skin.